নমস্কার, আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে। আজকে আমরা যেটা আলোচনা করব, ফুসফুসে কাশি। ফুসফুস করে কাশি হয়, শুকনো ড্রাই কাশি হয়, গলায় একটা ইরিটেশন টাইপের হয়, এটা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা যারা নতুন বন্ধু, ওনাদের রিকোয়েস্ট করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। আর যে পূর্ণ বন্ধু যারা আছেন, ওনাদের অশেষ ধন্যবাদ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। আর প্রচুর মানুষ ফোন করে অ্যাড্রেস জিজ্ঞেস করেন আমাদের। এই নিচে যদি ডেসক্রিপশন বক্সে দেখেন, তাহলে ওখানে আমাদের গুগল ম্যাপ দেওয়া আছে। আমি শিয়ালদা স্টেশনের পাশে, হাঁটা পথ, মৌলালী মাজার, তার পেছন দিকটা ইন্টালি সিনেমা হল আর মৌলালী মাজারের মাঝখানটায় আমি অবস্থিত। আপনারা ইজিলি আসতে পারেন। আর আমার ফিস কত, কোথায় বসেন, কি অ্যাড্রেস, কি চেম্বার টাইমিং, এগুলো জিজ্ঞেস করার জন্য সরাসরি আমাকে ফোন না করলেও হয়। অ্যাপয়েন্টমেন্ট নাম্বার দুটো দেওয়া আছে, ওখানে কল করলে সমস্ত ডিটেলগুলো আপনারা জানতে পারবেন। তো আজকে আমরা আলোচনা করছিলাম কুসকুসে কাশি। তো প্রচুর মানুষের এই সিজনাল চেঞ্জ যেই হয়, তখনই কুসকুসে কাশি অনাবরত হতে থাকে। 1 মিনিট রেস্ট নেই, প্রত্যেক ক্ষণে ক্ষণে কুসকুসে কাশি হচ্ছে। এবারে কাশি এমন একটা বাজে জিনিস, মানুষ ভাবে যে কাশি হচ্ছে, কাশি ঠিক আছে, কাশি হচ্ছে, এরকম আমরা ভেবে থাকি। কিন্তু যার হচ্ছে ব্যথা, সেই বোঝে কত বেদনা। কারণ কাশি শুধু বুকের কাশি নয়, গলার কাশি নয়, কাশি হলে পেট, পা, হাত সবটাই এত এক্সারশন হয় যে পেট থেকে নিয়ে হাত পা অব্দি সমস্ত ব্যথা ধরে নেয়, বেদনা হয়। সে যার হয় একমাত্র সেই বোঝে, আর এক্সপ্রেসও করতে পারে না যে আমার এই কষ্ট হচ্ছে। এটা এক্সপ্রেশনের ঊর্ধ্বে হয়। অর্থাৎ এই কাশিগুলো যখন যখন সিজনাল চেঞ্জ হয়, তখন কিন্তু বৃদ্ধি পায়। আর যাদের এই কাশি হয়, ওনারা দেখবেন যে আর্লি মর্নিং, সকাল আর বিকেল, এই 2 সময় একটু বৃদ্ধি হয়, অনেক বেশি হয়। এর কারণ হচ্ছে, এই যে সিজনাল চেঞ্জ যখন হয়, তখন এক তো পোলেনের অ্যাবন্ডেন্স অনেক থাকে, প্রচুর পরিমাণে পোলেন আমাদের অ্যাটমসফিয়ারে, গাছগাছার রেণু আমাদের অ্যাটমসফিয়ারে অবস্থিত থাকে। সেই সেই অবস্থাতে সেই যে ডিফারেন্ট গাছগাছার রেণু বৃদ্ধি পায়, এগুলো কিন্তু নিঃশ্বাসের সাথে আমাদের শরীরের ভেতরে প্রবেশ করে আর থ্রোটের ওখানটায় গিয়ে ইচিং চালু করে। প্লাস অনেক মানুষের আবার পোস্ট নেজাল ড্রিপ হয়। অনেকের হাঁচির প্রবলেম আছে, সেই হাঁচিটা বন্ধ হয়ে গিয়ে সেটা পিছন দিকে, যে জল গড়াতো নাক দিয়ে, সেটা পেছন দিকে গিয়ে একটা কাশি সৃষ্টি করে। এটাকে পোস্ট নেজাল ড্রিপ বলা হয়। এই এই সমস্ত জিনিসগুলো কিন্তু ওই অ্যালার্জিক ফেনোমেননের জন্য কিন্তু হয়। অ্যালার্জি হওয়াতে যে জিনিসগুলো আমার বডির সাথে ম্যাচ করছে না, স্যুট করছে না, সেই জিনিসগুলো আমার শরীরে প্রবেশ করে একটা বেতাল তৈরি করে। সেই বেতাল তৈরি করার জন্য ওই গলার মধ্যে খুসখুসি হওয়া চালু হয়, আর সেরকম কাশি অনবরত হতে থাকে। এই মানুষগুলো বেশি কষ্ট হয় আর্লি মর্নিং আর লেট ইভিনিং, সকালবেলা আর বিকালের পরে। সকাল বিকাল কেন হয়? এটার লিঙ্কটা আছে সানরাইজ আর সানসেটের সাথে। সায়েন্সে প্রাইমারি স্কুলেও পড়ানো হয়, ওই সকালে সানরাইজ হলে প্লান্টগুলো অক্সিজেন দিতে আরম্ভ করে, কার্বন ডাইঅক্সাইড নিতে আরম্ভ করে। সন্ধ্যা হয়ে গেলে তখনই ওরা কার্বন ডাইঅক্সাইড ছাড়তে আরম্ভ করে, যার জন্য বলা হয় গাছের তলায় শুতে নেই, অক্সিজেন নিতে আরম্ভ করে। এই যে চেঞ্জিং রেসপিরেটরি প্যাটার্ন, যে আপসাইড ডাউন পুরো হয়ে যায়, এই আপসাইড ডাউন হওয়া তো একটা ভাইটাল চেঞ্জেস ইন প্লান্ট। এই ভাইটাল চেঞ্জেস যখনই হয়, তখনই ওর যত আনবাউন্ড পলেন্স আছে, আনবাউন্ড পরাগ আছে, সেগুলো কিন্তু অ্যাটমসফিয়ারে রিলিজ হয়ে যায়। রিলিজ হলেই কিন্তু এগুলো নিঃশ্বাসের সাথে ভেতরে শরীর প্রবেশ করে। প্রবেশ করলে এটা গ্র্যাজুয়ালি ভেতরে হাইপার রিঅ্যাক্টিভিটি করে এই কাশির বিষয়গুলো দেয়। এটাকে আমাদের চিহ্নিত করতে হবে যে কোন কোন পোলেন, কোন কোন পরাগ আমাদের হাইপার রিঅ্যাক্টিভ হচ্ছে বডিতে। এটা চিহ্নিত করার জন্য গোল্ড স্ট্যান্ডার্ড অফ অ্যালার্জি টেস্টিং করতে হয়। যে গোল্ড স্ট্যান্ডার্ড অফ অ্যালার্জি টেস্টিং, যেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, হু বা ওয়াও, WHO বা ওয়ার্ল্ড অ্যালার্জি অর্গানাইজেশন, এদের দ্বারা অনুমোদিত মডিফাইড স্কিন প্রিক টেস্ট, চামড়ার উপরে পরীক্ষা করে চিহ্নিত করে তার স্পেসিফিক ভ্যাকসিন দিয়ে দিলে কিন্তু এখান থেকে আমরা সলিউশন পেতে পারি, এবং এই রেগুলার ব্যথা থেকে, বেদনা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। এইরকম পরিষেবা যদি আপনাদের কারো প্রয়োজন হয়, তাহলে নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বার, দুটো নাম্বার দেওয়া আছে, ওই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে কল করে
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা সেই পরিষেবা নিতে পারেন। আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে। আপনারা সুস্থ থাকুন, খুশি থাকুন, হ্যাপি থাকুন।